আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? কেমন আছেন? ভালো আছি স্যার। আপনি কি চান স্যার? আসলে আমি খুব একটা প্রবলেম আছে, বুঝছেন? যেমন বাসার যে ফ্রিজটা খুব সমস্যা দিচ্ছে। কি সমস্যা স্যার? আর বলে না, এটা আমার মানে খাবারগুলো খুব বন্ধ হয়ে যায়, তারপর কারেন্ট চলে গেলে এই লাইন খুব এখন কারেন্টও থাকে, তো খাবার নষ্ট হয়ে যাচ্ছে এবং ফ্রিজটা খুব বাজে গন্ধ আসছে। আসলে আমার একটা এমন ফ্রিজ দরকার যেন খাবার ঠিক থাকে এবং আমার খুব ভালো পারফরমেন্স। আপনি একদম রাইট জায়গাতে আসছেন স্যার, একদম রাইট জায়গাতে রাইট প্রবলেমটা বলছেন। আমরা আসলে এই প্রবলেমের সলিউশন আমাদের কাছে আছে। তো আমরা আমাদের ফ্রিজে দেখেন, আমাদের ফ্রিজে আমরা যে প্লাস্টিকগুলো ইউজ করি এটা 100% ভার্জিন ফুড গ্রেডেড ম্যাটেরিয়াল দিয়ে ইউজ করি। যেটা দেখেন ফুড গ্রেডেড ম্যাটেরিয়াল হওয়ার কারণে এখান থেকে কোনো দুর্গন্ধ ছড়াবে না, হলদে কোনো ভাব আসবে না, দেখতে অনেক সুন্দর লাগবে। তারপরে দেখেন আমাদের এলইডি লাইট, এই লাইটটা যখন জ্বলবে আপনার ভেতরের ইন্টেরিয়র লুকিংটাই চেঞ্জ হয়ে যাবে। আর একটা ইম্পর্টেন্ট জিনিস স্যার দেখেন, এই যে গ্যাসকেট, এটাকে বলে গ্যাসকেট স্যার। দেখেন এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে রেফ্রিজারেটরে। আপনি যখন স্যার দরজাটা খোলেন বন্ধ করেন তখন এই গ্যাসকেটটা কিন্তু সে এই দরজাটাকে এটার সাথে অ্যাটাচ করে রাখে। দেখেন স্যার, হ্যাঁ ভালো। এই গ্যাসকেটটা আমরা ইউজ করছি হচ্ছে অ্যান্টিব্যাকটেরিয়াল গ্যাসকেট। এটা আমরা এই এমন একটা ম্যাটেরিয়াল এটার সাথে মিক্স করে দিয়েছি যাতে ব্যাকটেরিয়ায় আক্রান্ত না হয়। কারণ স্যার লক্ষ্য করবেন রেফ্রিজারেটরের গ্যাসকেট দেখেন এটার একটা অংশ কিন্তু গিয়ে ফ্রিজের ভেতরে টাচ করে আর একটা অংশ বাইরে থাকে। যেহেতু ফ্রিজের ভেতরের তাপমাত্রা অনেক কম এবং বাইরের তাপমাত্রা অনেক বেশি, সেই কারণে এই গ্যাসকেটে ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। আপনার বাসায় যে খাবারগুলো গন্ধ হয় স্যার, তার পেছনের কারণ কিন্তু আবার এই যে এই গ্যাসকেটের কারণ। এই গ্যাসকেটটা অ্যান্টিব্যাকটেরিয়াল, আমাদের এই এমন ভাবে আমরা উৎপাদন এবং তৈরি করে থাকি যে এখানে কোনোভাবেই ব্যাকটেরিয়া আক্রান্ত হবে। আর আরেকটা প্রবলেম যে কারেন্ট চলে গেলে যে আমার খাবারগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এই বিষয়ে কোনো কিছু আমাদের এই বিষয় নিয়েও আমাদের স্যার বাংলাদেশের সর্বশেষ আমরা যে টেকনোলজি আছে সেটা মিট করছি। আমরা রিসেন্টলি বুয়েটে আমাদের রেফ্রিজারেটর টেস্ট করাইছি স্যার। তো আমাদের রেফ্রিজারেটরের কুলিং পারফরমেন্স বুয়েট কর্তৃক স্বীকৃত 100 বেস্ট কুলিং পারফরমেন্স রেফ্রিজারেটর। এখানে আমাদের রেফ্রিজারেটরের ডিপে -28 ডিগ্রি তাপমাত্রা, -28 ডিগ্রি তাপমাত্রা আমরা হচ্ছে পরীক্ষিত বুয়েট থেকে। গ্লোবাল ব্র্যান্ডে শুনছি, গ্লোবাল ব্র্যান্ডেও স্যার আপনি কম্পেয়ার করে দেখতে পারেন যে আমাদের তারপরে আমাদের নর্মালে সব থেকে ভালো যে তাপমাত্রা 4 থেকে 5 ডিগ্রি তাপমাত্রা, সেইটা আমাদের নর্মালে আমরা মেনটেন। আর এইটার পেছনে আমাদের অনেক ইঞ্জিনিয়ার অনেক মাথা কামাইতে হয়েছে। আমাদের অনেক বড় টিম আছে, R&D আমাদের ল্যাব আছে, সেইখানে তারা প্রতিনিয়ত এগুলো নিয়েই কাজ করে। তো স্যার আমরা একটা রেফ্রিজারেটর তৈরি করার জন্য বা রেফ্রিজারেটরের কুলিং পারফরমেন্স ভালো রাখার জন্য যে সমস্ত বিষয়গুলো মাথায় রাখা দরকার, আমাদের ইঞ্জিনিয়ারগণ ওই সমস্ত বিষয়গুলো মাথায় রেখে এটাকে তৈরি করছে। এটার স্যার দেখেন এটার যে থিকনেস 80 মিলি থিকনেসের ফোমিং ইনসুলেশন করা আছে। হ্যাঁ, যে কারণে স্যার যেটা হয় যে আপনার বিদ্যুৎ চলে গেলেও এই হিট লসটা অনেক কম হয় স্যার। হিট লসটা কম হওয়ার কারণে খাবারটা তার নির্দিষ্ট তাপমাত্রায় মেনটেন করতে পারে। আমাদের রেফ্রিজারেটরটি বুয়েট কর্তৃক স্বীকৃত বাংলাদেশের বেস্ট কুলিং পারফরমেন্স রেফ্রিজারেটর। এটি টানা 72 ঘন্টা বা 3 দিন পর্যন্ত লোডশেডিং থাকলে বা বিদ্যুৎ চলে গেলেও খাবারকে ভালো রাখে। বলেন কি 72 ঘন্টা কিছু হয় না? না স্যার, 72 ঘন্টায় কিছু হয় না, কারণ আমাদের যে ফমিং টেকনোলজি এটা ক্যানন ইতালিয়ান টেকনোলজি দিয়ে আমরা ফমিং করে থাকি। আরেকটা প্রবলেম আমি ফিল করি, সেটা হচ্ছে মানে আমার ফ্রিজের মধ্যে মাছ এবং মাংস রাখলে না একটার গন্ধ একটার দিকে মিশে একদম একাকার হয়ে যায়। এইটার কারণটা স্যার আসলে কুলিং পারফরমেন্স। তো আমরা যেহেতু -28 ডিগ্রি টেম্পারেচার এবং ফাস্ট কুলিং টেকনোলজি আছে, সেক্ষেত্রে স্যার দেখা যায় যে মাছকে যে টেম্পারেচারে রাখতে হবে সেই টেম্পারেচারে সে রেখে ফেলতেছে, মাংসকে যে টেম্পারেচারে রাখতে হবে, মানে এই দুইটাকে একই মানে হচ্ছে যে মানে দুইটার তো আলাদা আলাদা ফ্লেভার। তো আলাদা আলাদা ফ্লেভারকে যত কুইক টাইমে আমরা ঠান্ডা করতে পারবো তত এর দুর্গন্ধ ছড়ানোর কোনো সম্ভাবনা নাই। যে কারণে আমরা ফাস্ট কুলিং টেকনোলজি ব্যবহার করি, যাতে খুব কুইক মানে দুর্গন্ধ ছড়ানোর আগেই সেই টেম্পারেচারটাকে ড্রপ করতে হয়। আর যদি অনেক ফ্রিজ, যেমন আমার ফ্রিজটা কিন্তু ভালো বিদ্যুৎ আছে, প্রায় প্রতি মাসে দেখা যায় 500-600 টাকার উপরে আমার বিদ্যুৎ বিল চলে আসে। বিদ্যুৎ বিল স্যার বলেন কি, বিদ্যুৎ বিলের ব্যাপারটা আমি একটু আগে যে বিষয়গুলো বলতেছিলাম যে কেন আমাদের রেফ্রিজারেটরটা বেস্ট কুলিং পারফরমেন্স রেফ্রিজারেটর এবং -28 ডিগ্রি, এটার সাথে বিদ্যুৎ বিলের একটা সম্পর্ক আছে। আমি আপনাকে ক্লিয়ার করে বলে বুঝাই
যেমন স্যার আমরা বলতেছি যে আমাদের 85 mm থিকনেসের আমাদের বডি ইউজ করা হয়েছে। তো সেই ক্ষেত্রে তাহলে যে ব্যাপারটা হয় সেই ব্যাপারটা হচ্ছে স্যার, লক্ষ্য করেন, যদি বিদ্যুৎ চলে যায় তাহলেও সে 3 দিন পর্যন্ত খাবারকে ভালো রাখতে পারে। দ্যাট মিনস তার কুলিং লসটা অনেক কম, মানে সেই যে ঠান্ডাটা হয় সেই ঠান্ডাটার লস হতে অনেক সময় নেয়। তো এই ব্যাপারটা যদি আমরা বিদ্যুতের ব্যাপারের সাথে মানে অ্যালাইন করি, তাহলে যে ব্যাপারটা আসবে, বিদ্যুৎটা আসলে কনজিউম করে কে? কম্প্রেসর, তাই না? এই কম্প্রেসরটা খুবই কম চলবে, কারণ আমরা এমন ভাবে এটাকে ডিজাইন করছি, কারণ এটার হিট লস কম, এটা ফাস্ট কুলিং, কম্প্রেসরটা অ্যাডভান্স টেকনোলজির, যেই কারণে হিট লস কম হয়, তাই কম্প্রেসরকে অল্প সময়েই কম্প্রেসরটা ডিজায়ার্ড টেম্পারেচারে চলে আসতে পারে। অন্য কোম্পানির বিষয়টা লক্ষ্য করলে দেখবেন যে তাদের যদি হচ্ছে যে সারাদিনে 5 ঘন্টা কম্প্রেসরটা সবসময় রান করে না স্যার, আপনি এটা জানেন। সারাদিন 5 ঘন্টা যদি চলে, আমাদের 1 ঘন্টায় মানে কাভার করে ফেলবে, কারণ আমাদের বডিটা এমন ভাবে ডিজাইন করা এবং কমিং করা হয়েছে যে এটা কোনো হিট লস। আরেকটা বিষয়, আপনি যে কম্প্রেসারের কথা বললেন, আমরা অনেকে বলে কম্প্রেসারে কি গ্যাসের কি একটা বিষয় আছে, কোন গ্যাসটা জানি ভালো, যে R600A স্যার, রাইট, আপনি সঠিক শুনেছেন। আমাদের আমরা বাংলাদেশে প্রথম এই গ্যাসটা আমরাই ইন্ট্রোডিউস করি। এর আগে অনেকে অনেক রকমের গ্যাস ইউজ করতো, R1 R34 ইউজ করতো, R34 ইউজ করতো, নানান রকমের আরো অনেক গ্যাস আছে। বাট R600 গ্যাস হচ্ছে গ্লোবালি স্বীকৃত একটা এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি রেফ্রিজারেন্ট গ্যাস, যা পরিবেশকে ক্ষতি করবে না, এবং পাশাপাশি এই গ্যাসটা ব্যবহার করার কারণে বিদ্যুৎ বিলও কম আসে, কারণ তার কুলিং এফিসিয়েন্সি অনেক ভালো। এবং এটা মানে সিএফসি ফ্রি, রাইট, এটা সিএফসি ফ্রি। আরেকটা পয়েন্ট আমার কাছে একটু বেশি মাথা চলা যায়, সবাই বলে কপার কন্ডেন্সার 99.9% কপার কন্ডেন্সার, এটা আসলে কারণ দরকার। আসলে স্যার এখানে যে কুলিং এর যে ব্যাপারটা ঘটে, এটা দুইটা পার্ট থাকে, একটা হচ্ছে ইভাপোরেটর, একটা হচ্ছে কনডেন্সার। এই কনডেন্সারটা হচ্ছে কম্প্রেসর, আমরা যে গ্যাস নিয়ে আলাপ করলাম, এই গ্যাসটা খুবই উচ্চ চাপ এবং তাপের মধ্যে দিয়ে যখন, যেহেতু কম্প্রেস করার উচ্চ তাপ এবং তাপের মধ্যে দিয়ে যায়, তখন কপার, আমরা এই কারণে 100% কপার ইউজ করি, তখন এই চাপ এবং তাপকে সহ্য করার জন্য একমাত্র কপারই বেস্ট। অনেক রেফ্রিজারেটর আছে যে মেটালের, বিভিন্ন শীট মেটালের পাইপ ইউজ করে, অনেকে অ্যালুমিনিয়াম ইউজ করে, বাট আমরা 100% কপার ইউজ করি, কারণ আমাদের টার্গেটটাই হচ্ছে যে বেস্ট কুলিং পারফরম্যান্স রেফ্রিজারেটর। আচ্ছা ভাই, আপনি তো অনেক কিছু বললেন, আমি তো আসলে অনেক প্লিজড, কিনতে চাই, কিন্তু আসলে যে অবস্থাটা দেখতেছি এখন, যে অ্যামাউন্টে আমাকে এটা পে করতে হবে, আপনার তো একটু ডিফিকাল্ট হয়ে আপনি আমাদের হচ্ছে গেস্ট, আপনি আমাদের কাস্টমার না, আমরা আমাদের সবাইকে গেস্ট হিসেবে ট্রিট করি। তো আমাদের কাছে সকল রকমের সলিউশন আছে। আপনি যদি ক্যাশ নেন তাহলে আমাদের জন্য একটা ডিসকাউন্ট আপনি ইনস্ট্যান্টলি পাবেন। আপনার যদি বাজেট কম থাকে স্যার, বাট আপনার পছন্দ হয়েছে, সেক্ষেত্রে আমাদের কিন্তু ইএমআই ফ্যাসিলিটি আছে। আপনি কিন্তু স্যার আপনার ক্রেডিট কার্ড দিয়ে আমাদের ইএমআই নিয়ে নিতে পারবেন। এরপরে আপনি ইএমআই যদি না থাকে স্যার, কোনো সমস্যা নেই, আমাদের অফলাইন 6 মাস পর্যন্ত 0% ইন্টারেস্টে কিন্তু আমরা কিস্তি সুবিধাও আছে স্যার। সো আমরা যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলস এর প্রধান লক্ষ্য হচ্ছে দেশ এবং দেশের মানুষেরকে কিভাবে সার্ভিস দেওয়া যায়, আমাদের লক্ষ্যটা এটাই স্যার। আমরা সবকিছু নিয়ে আসলে আমাদের গেস্টকে, যারা কনজিউমার আছে, তাদেরকে আমরা সবসময় স্যাটিসফাই করার চেষ্টা করি। তো আপনি আশা করি যে আমাদের ফ্রিজটা অনেক পছন্দ হওয়ার কথা, এবং আমরা যে টেকনোলজিক্যালি ফাস্ট সেটা আমি প্রুভ করতে পারছি। সো আই হোপ স্যার, মানে লোকাল কোম্পানিতে গ্লোবাল যে ফ্লেভারটা আপনি চান, আমাদের ফ্রিজে পেয়ে যাবেন। আসলে মানে আমি প্লেসড, এবং আপনাদের কি সব ধরনের সব মডেলের ফ্রিজ আছে, মানে কত মডেলের ফ্রিজ আছে? আমাদের তো 300+ মডেল এবং কালারের রেফ্রিজারেটর, 300+। স্যার এখানে হয়তো অল্প কিছু দেখাচ্ছে, আপনি একটু ঘুরে দেখতে পারেন। আচ্ছা ঠিক আছে।